আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের রেসিপি হচ্ছে পাবদা মাছের ভুনা। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। পাবদা মাছের ভুনা রেসিপির জন্য আমি এখানে 5টা মাঝারি সাইজের পাবদা মাছ সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো বেটে নিয়েছি। 5টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। কিছু ধনেপাতা কুচি করে নিয়েছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ এই রেসিপিতে ব্যবহার করব, তাই মরিচের গুঁড়াটা একটু কম নিয়েছি স্বাদমতো লবণ। প্রথমে আমি একটু হলুদ, লবণ এবং কিছু সামান্য তেল দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে কিছু তেল দিয়ে তেলটা গরম হলে একটা একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে একটু সাবধানে উল্টে দিতে হবে। পাবদা মাছ যেহেতু নরম, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে রাখতেছি। একই তেলে এখন আমি জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে এবার আমি একে একে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। টমেটো বাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার সামান্য পানি দিয়ে মশলাটা আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধ না থাকে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। ঝোলের জন্য পানি দিয়ে আর একটু ভালো করে রান্না করে নেব। 5-6 মিনিট রান্নার পরে ঝোলটা একটু শুকিয়ে আসলে আমি একে একে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। রান্না প্রায় আমার শেষের দিকে। এখন ধনেপাতা কুচিগুলো উপরে ছিটিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিব। রান্না আমার শেষ হয়ে গেলে মজাদার পাবদা মাছের ভুনা। এমন মজাদার পাবদা মাছের ভুনা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। দর্শক, তৈরি হয়ে গেল আমাদের পাবদা মাছের ভুনা। আমাদের এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ রইল। আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।